রোজিনাস ক্লাবের সমস্ত মৎস্য শিকারী বন্ধু এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত। আপনারা ব্যাকে যে খাদটি বা জলাশয়টি দেখছেন যেখানে মাছ ধরা চলছে এবং ওয়েদার প্রচণ্ড খারাপ, বৃষ্টি হচ্ছে, এটি হচ্ছে কৃষ্ণরামপুর বাজার মরণ খাদ। যে খাদে পাশের খবর এর আগে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি এবং প্রথম দিনের রিপোর্ট কি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে আমি কৃষ্ণরামপুর বাজার চত্বরে আমার অন্য কোনো কাজে গিয়েছিলাম। আজকে যেহেতু পুকুরটি চালু আছে তাই একবার উঁকি মারলাম। গোটা চারেক সিট ছিল, সবাই মাছ পেয়েছিল, তবে বেশি কেউ পায়নি। ফটকা মাছ খাচ্ছিল, 500-600 মাছও খেয়েছে, 5 কিলোর মাছও খেয়েছে। আমি দেখতে পাচ্ছেন প্রচণ্ড কাদা হয়ে রয়েছে, সকাল থেকে জল হচ্ছে, প্লাস আগের দিনেও জল হয়েছে। এই সিটে একটি পাল্লার কাতলা আছে আর কিছু ছোট কাতলা আছে। পাশের সিটে, ডান দিকের সিটে বেশ কিছু মাছ আছে, বাঁ দিকের সিটে অল্প মাছ ছিল, আর অপর দিকের সিটও বেশ কিছু মাছ পেয়েছে, 7-8টি। ওপারটা আমি আর যাইনি। পুকুরটি সপ্তাহে 3 দিন চলছে, মঙ্গল, বৃহস্পতি, রবি। আপনারা কেউ যদি কন্ট্যাক্ট করতে চান তাই ওনাদের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে ডিসপ্লে করলাম। তবে যারা যাবেন তারা অবশ্যই চিন্তা ভাবনা করে বুঝে শুনে নিজের দায়িত্বে যাবেন। দেখতে থাকুন বাকি ভিডিওটুকু। ধন্যবাদ। অবস্থা, লাইনের কোনো দরকারই পড়ছে না, এ লার্নিং এমনিই উঠে যাবে। এই কি জল হয়েছে তো, হেভি চাপের কেস। আচ্ছা, 10 বার নেবে নেবে এমনি স্লিপারি হয়ে যায়, মাটিটা ভিজে নরম। বাবা, তো বিশাল দূরে জাল। একটা মরে গেছে মনে হচ্ছে মাছ। কোন একটা মরে গেছে, পচে যাবে ওটা।